আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আমি সামিয়া আফরোজরিদি। আজকে আলোচনা করব কানেক্টরসের প্র্যাকটিস নাম্বার 31 থেকে 40 পর্যন্ত। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। People usually want to have their own way. They want to think and act dash they like. তারা চিন্তা করতে বা আচরণ করতে চায় যেভাবে তারা পছন্দ করে, তাহলে as they like. Dash one cannot have one's own way all the time. কিন্তু একজন মানুষ কি শুধু নিজের মতোই চলতে পারবে সব সময়? না। বাট তাহলে এখানে কি হবে? কিন্তু একজন মানুষ চাইলেই সবসময় নিজের মতো করতে পারে না। কেন পারে না? বিকজ আ পার্সন ক্যান নট লিভ ইন অ্যান এনভায়রনমেন্ট উইদাউট কনসিডারিং দ্য ইন্টারেস্ট অফ আদার্স ড্যাশ হিজ ওন ইন্টারেস্ট। বলতেছে যে একজন মানুষ যে সমাজে বসবাস করছে তাকে অবশ্যই আরেকজনের কথাও ভাবতে হবে। আপনি এমন একটা কাজ করলেন যেটা আপনার ভালো লাগে কিন্তু সেটা সমাজের জন্য ক্ষতিকর, এই কাজ করা যাবে না। আচ্ছা, তাহলে এখানে কোন কানেক্টরটা দিব? দেখেন বলছে আ পারসন ক্যানট লিভ ইন অ্যান এনভায়রনমেন্ট উইদাউট কনসিডারিং দ্য ইন্টারেস্ট অফ আদার্স ড্যাশ হিজ ওন ইন্টারেস্ট। অর্থাৎ নিজের ইন্টারেস্টের সাথে সাথে আরেকজনেরটাও ভাবতে হবে। তাহলে অ্যালং সাইড বলতে পারি, মানে অ্যালং সাইড মানে কি? তার পাশাপাশি, অ্যালং সাইড his own interest. People in society may take their own decision. Dash this decision ought not to be just dash or harmful to others. But এখানে আমরা বাট দিতে পারি, বাট কিন্তু এই সিদ্ধান্তগুলো ought not to be unjust, এগুলো অন্যায়মূলক হতে পারবে না, or harmful হতে পারবে না, অথবা ক্ষতিকর হতে পারবে না মানুষের জন্য, এমন সিদ্ধান্তই নিতে হবে। আসলে আমরা পরেরটা দেখি। Dash taking food, we should bear in mind dash we do not eat just to satisfy or to fulfill or to fill the belly. আচ্ছা, while taking food, এখানে while হওয়ার পিছনেও যে গ্রামাটিক্যাল একটা পয়েন্ট আছে। দেখেন সরাসরি ভার্বের সাথে আইএনজি থাকলে আমরা প্রথমে while ইউজ করতে পারি। অর্থাৎ খাবার খাওয়ার সময় we should bear in mind, আমাদের এটা মাথায় রাখতে হবে that যে we do not, দেখেন দুটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যুক্ত হয়েছে, that we do not eat just to satisfy our hunger or to fill the belly. We eat dash we can preserve our health. আচ্ছা, দেখেন এখানে একটা খুবই সুন্দর হিন্ট আছে, ক্যান দেওয়া আছে। আবার উদ্দেশ্য, খাওয়ার উদ্দেশ্য হচ্ছে নিজেদের স্বাস্থ্য রক্ষা করা। উদ্দেশ্য বুঝালে সো দ্যাট বা ইন অর্ডার টু হয়, যদি V1 থাকে তাহলে ইন অর্ডার টু, আর যদি ক্যান বা কুড থাকে তাহলে সো দ্যাট। যেহেতু ক্যান আছে তাহলে অ্যান্সার হবে এখানে সো দ্যাট। Some people living in the midst of plenty do not eat the food they need for good health. Dash they have no knowledge of science of health and nutrition. অর্থাৎ অনেক মানুষরা অনেক খাবার খায় কিন্তু তারা খাবারগুলো ভালো স্বাস্থ্যের জন্য খায় না। কেন? বিকজ, কেননা তাদের খাদ্য পুষ্টি বা খাদ্য মান সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। ড্যাশ দে সাফার ফ্রম ভ্যারিয়াস ডিজিজ, এবং এই কারণে তারা অনেক অসুখে ভোগে। তাহলে দ্যাটস ওয়াই বা সো, আমরা দ্যাটস ওয়াই দিতে পারি। ওকে, আসেন নাম্বার 33 করি। We know that trees are essential for all kinds of creatures. They give us not only food dash oxygen. আচ্ছা, নট অনলি থাকলে আরেকটা ওর সঙ্গী চলেই আসে, সেটা হচ্ছে কি বাট অলসো। They protect us from natural calamities dash they are called savior of our environment. যেহেতু তারা আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে তাই আমরা এদেরকে কি বলি? আমাদের বলি পরিবেশ রক্ষাকারী। তাহলে আমরা বলতে পারি দাস they are called. Dash many people are not aware of this. আর কিন্তু অনেক মানুষকে এটা সম্পর্কে সচেতন না, তাহলে আমরা এখানে কি দিব? বাট, কারণ কিন্তু বলেছি। They cut down trees randomly, তারা অবিবেচকভাবে গাছ কাটে। Dash forest lands are shrinking, এবং এই কারণে ফরেস্ট ল্যান্ড মানে বনভূমি পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি does বা that's why. Dash people go on cutting trees, the one day there will be no trees left for us. যদি এইভাবে আমরা গাছ কাটতে থাকি তাহলে একদিন দেখা যাবে আমাদের জন্য কোনো গাছই নাই। তাহলে এখানে প্রেজেন্ট ফিউচার টেন্স আছে আর প্রথমটা প্রেজেন্ট টেন্স আছে, তাহলে আমরা কি দিব? এখানে ইফ দিব। তাহলে ইফ পিপল গো অন কাটিং দ্য ট্রিজ, one day there will be no trees left for us. Number 34, global warming is increasing day by day dash deforestation, because of deforestation. এখন বলতে পারেন আপু বিকজ দেওয়া যাবে না, না, কারণ এখানে নাউন আছে, তো নাউনের আগে বিকজ অফ, ডিউ টু, ওয়িং টু এগুলো হয়। বিকজ অফ। We cut down trees dash never think of planting more trees. আমরা গাছ কাটি কিন্তু গাছ লাগানোর কথা ভাবি, তাহলে বাট হবে। কাটা আর লাগানো দুটো ভিন্ন জিনিস। We cut down trees but never think of planting trees. আমরা গাছ কাটি কিন্তু গাছ লাগানোর কথা ভাবি না। Dash human and other living beings are in the threat of extinction. দেখেন আমরা গাছ কাটি কিন্তু গাছ লাগানোর কথা ভাবি না।
এবং এই কারণে হিউম্যান অ্যান্ড আদার লিভিং বিংস আর ইন থ্রেট অফ এক্সটিংশন, এবং এই কারণে মানুষরাও বিলুপ্ত হয়ে যেতে পারে। তাহলে দাস বা সো বলতে পারেন, সো হিউম্যান অ্যান্ড আদার লিভিং বিংস আর ইন দ্য থ্রেট অফ এক্সটিংশন। টাইম ইজ কামিং, এমন সময় আসছে when there will be no trees left for us। তাহলে এখানে when হবে, কারণ এমন সময় আসছে যখন কোনো গাছ থাকবে না। সময় বোঝালে আমরা when ইউজ করি। ড্যাশ we have to face bitter consequence of deforestation, এবং এই জন্য আমাদের কি করতে হবে, ডিফরেস্টেশন বা বন উজাড়ের খারাপ খারাপ যে ফলগুলো আছে সেগুলোকে ভোগ করতে হবে। তাহলে আমরা লাস্টটা দিতে পারি অ্যাজ আ রেজাল্ট, মানে এর ফলে, অ্যাজ আ রেজাল্ট। Number 35, 21st February is a red letter day in our national history. It is our pride dash no nation of the world has ever fought for its language the way we fought. এটা আমাদের গর্বের বিষয় যে ভাষার জন্য আমরা যেভাবে লড়াই করেছি এভাবে কেউ লড়াই করেনি। তাহলে it's our pride that যে no nation of the world has ever fought for its language the way we fought. So it has been now declared as International Mother Language Day. The proposal has been passed unanimously in the General Assembly of the UNESCO. Dash some countries pointed out dash the incident of 21st February is related to Bengalis only. আচ্ছা, dash the recognition of the day the International Mother Language. আচ্ছা, প্রথমে বলছে যে এই প্রপোজালটা পাস করা হয়েছিল ইউনানিমাসলি, মানে সবার মতের ভিত্তিতে। তাহলে ইন জেনারেল অ্যাসেম্বলি অফ দ্য ইউনেস্কো, ইউনেস্কোর একটা সাধারণ সভাতে। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি যে যদিও এটা ইউনানিমাস ছিল, কিন্তু সাম countries pointed out dash the incident of 21st is related to Bengalis only। অর্থাৎ আমাদেরকে অনেকে স্বীকৃতি দিয়েছে যেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হওয়া উচিত, কিন্তু অনেকে আবার এটাকে কি করেছে, এটাকে আবার প্রত্যাখ্যানও করতে চেয়েছে, কেননা এটা বলতে চেয়েছে এটা শুধু বাঙালিদের জন্য। তাহলে আমরা এখানে ইউজ করতে পারি that pointed out that the incident of 21st February is related to the Bengalis only. Dash the recognition of the day dash the International Mother Language Day by UNESCO has upheld the prestige of Bengalis all over the world. আচ্ছা, তাহলে কথা কি দাঁড়াইতেছে, dash the recognition of the day। অর্থাৎ এই ডেটার রিকগনিশনের জন্য dash the International Mother Language Day by UNESCO was upheld the prestige of Bengalis, এবং এইভাবেই কিন্তু আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদাটা আমরা পেয়েছি, কিভাবে, এই ইউনেস্কোর স্বীকৃতির কারণে। ওকে, তাহলে আমরা বলতে পারি এখানে however, যাই হোক, the recognition of the day as the International Mother Language Day, কি হিসেবে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, এখানে as হিসেবে এই অর্থ প্রকাশ করছে। ওকে, আচ্ছা আসেন নাম্বার 36, রুরাল লাইফ অ্যান্ড আরবান লাইফ হ্যাভ মেনি কমন সাইডস। আচ্ছা, একটু নাম্বার 35 নিয়ে আরেকটু যদি বলি, এখানে আপনারা কিন্তু এখানে অ্যান্সারে দ্যাটের জায়গায় বিকজ বা অ্যাজও ইউজ করতে পারেন চাইলে। রুরাল লাইফ অ্যান্ড আরবান লাইফ হ্যাভ মেনি কমন সাইডস ড্যাশ ডিফারেন্স বিটুইন দেম আর গ্রেটার, কিন্তু তাদের মধ্যে যে পার্থক্য সেগুলো অনেক বড়। রুরাল লাইফ নট হ্যাভ অ্যাডিকুয়েট এডুকেশনাল মেডিকেল ফ্যাসিলিটিস ড্যাশ দে ফেস প্রবলেমস উইথ দেয়ার কমিউনিকেশন নেটওয়ার্ক। দেখেন বলতেছে রুরাল লাইফে কোনো মেডিকেল ফ্যাসিলিটিস নাই, আবার তারা কমিউনিকেশন নেটওয়ার্ক নিয়েও একটা সমস্যার মধ্যে পড়ে। তাহলে আমাদের যেহেতু এখানে সমস্যার কথা আরও বলছে, তাহলে আমরা এখানে ফার্দার মোর, বিসাইডস বা মোর ওভার বলতে পারি। মোর ওভার দে ফেস প্রবলেমস উইথ দেয়ার কমিউনিকেশন নেটওয়ার্ক ড্যাশ দ্য আরবান পিপল এনজয় এডুকেশনাল অ্যান্ড মেডিকেল ফ্যাসিলিটিস, এবং আরবান পিপল অর্থাৎ শহরের মানুষরা, পিপল এনজয় অর্থাৎ সুযোগ পায় এডুকেশনাল ফ্যাসিলিটিস অ্যান্ড আদার মেডিকেল ফ্যাসিলিটিস। তাহলে আমরা বলতে পারি অন দি আদার হ্যান্ড বা অন দি কন্ট্রারি বলা যেতে পারে। তাহলে আমরা 3 অ্যান্সার লিখতে পারি অন দি আদার হ্যান্ড। আচ্ছা, তারপরে বলতেছে মেনি মেডিকেল ফ্যাসিলিটিস ড্যাশ দ্য পিপল অফ সিটিজ অ্যান্ড টাউন্স এনজয় আর স্মুথ অ্যান্ড ইজি কমিউনিকেশন সিস্টেম। আচ্ছা, এখানে আমরা বলতে পারি যে হাউএভার দ্য পিপল অফ সিটিজ অ্যান্ড টাউন্স এনজয়, দেখেন আরবান যারা গ্রামের তারা তো পায় না, কিন্তু শহরেটা পাচ্ছে। ড্যাশ দেয়ার ইজ আ রাশ অফ পিপল টু কাম টু সিটিজ ফ্রম ভিলেজেস এভরি ইয়ার, এবং এই কারণেই দ্যাটস ওয়াই শহরে এত সুযোগ সুবিধা থাকার কারণে বেশিরভাগ মানুষই গ্রাম থেকে দৌড়ে শহরে চলে আসে। নাম্বার 37, গ্লোবালাইজেশন ইজ এ টার্ম দ্যাট ইজ কমনলি ইউজড বাই ম্যান। এখানে হবে উইচ, ভার্ব আছে, সাবজেক্ট হিসেবে আমরা রিলেটিভ প্রোনাউন লিখতে পারি, উইচ ইজ কমনলি ইউজড বাই ম্যান। Dash it is a process of expanding trade and commerce all over the world, creating a borderless market. এটা একটা কি, এটা একটা প্রসেস অফ এক্সপেন্ডিং ট্রেড, অর্থাৎ গ্লোবালাইজেশন হচ্ছে ব্যবসা বাণিজ্যকে বৃদ্ধি করার একটা প্রক্রিয়া। তাহলে আমরা বলতে পারি অ্যাকচুয়ালি, আসলে এটা হচ্ছে একটা প্রক্রিয়া। ড্যাশ গ্লোবাল ডেভেলপমেন্ট উই হ্যাভ টু
we have conquered the time dash distance. দেখেন গ্লোবাল ডেভেলপমেন্ট এর কারণে আমরা কিন্তু সময় বা দূরত্ব এই ব্যাপারগুলোকে জয় করে ফেলেছি। সময় আমাদের কাছে এখন কিছু না, আমরা খুব অল্প সময় যাতায়াত করতে পারছি, দূরত্ব কমে গিয়েছে। তাহলে ডিউ টু গ্লোবাল ডেভেলপমেন্ট বলতে পারি। যেহেতু গ্লোবাল ডেভেলপমেন্ট শব্দটা একটা নাউন ফ্রেজ, তাই আমরা এর আগে অবশ্যই ডিউ টু দিতে হবে। উই হ্যাভ কনকোয়ার্ড টাইম অ্যান্ড ডিস্টেন্স। দেখেন টাইম একটা নাউন, ডিস্টেন্স একটা নাউন, তাহলে মাঝখানে অ্যান্ড হবে। ড্যাশ উই ক্যান লার্ন হোয়াট ইজ হ্যাপেনিং ইন দ্য ফার্থেস্ট কর্নার অফ দ্য ওয়ার্ল্ড। এবং এই কারণে কিন্তু আমরা সো দাস দেয়ারফর অ্যাজ এ রেজাল্ট যেটা মন চাই লিখতে পারেন, যেই জন্য আমরা পৃথিবীর সবচেয়ে একটা দূরবর্তী দেশে কী হচ্ছে সেটাও জানতে পারছি। নাম্বার 38, গোল্ড ইজ আ ব্রাইট প্রিশিয়াস মেটাল। স্বর্ণ হচ্ছে একটি দামি মুদ্রা বা দামি ধাতু। দেয়ার আর মেনি মেটালস চিপার ড্যাশ গোল্ড বাট লুক লাইক ইট। আচ্ছা, এমন অনেক ধাতু আছে যেগুলো চিপার দ্যান গোল্ড, তুলনা করছে, তাহলে আমরা এখানে দ্যান দিতে পারি। দে গ্লিটার ওয়েল ড্যাশ ফেড ইন দ্য কোর্স অফ টাইম। তারা অনেক চকচক করে কিন্তু সময়ের সাথে নষ্ট হয়ে যায়, তাহলে বাট। অ্যাকচুয়ালি দেয়ার আর মেনি পিপল ইন দ্য সোসাইটি ড্যাশ আর আউটারলি জেন্টাল অ্যান্ড নাইস। সমাজে এমন মানুষ আছে, হু আর একটা ভার্ব, তাহলে এর আগে রিলেটিভ প্রোনাউন দিয়ে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। বাট ড্যাশ আ পিরিয়ড অফ টাইম আফটার আ পিরিয়ড অফ টাইম, অর্থাৎ কিন্তু কিছু সময় পরে their real identity is revealed. Dash all that glitters is not gold. কারণ চকচক করলে কি সোনা হয় না, তাহলে আমরা এখানে বলতে পারি সো, তাই চকচক করলেই সোনা হয় না। ওকে, নাম্বার 39, every citizen has some duties and responsibilities for his nation. Dash most of the people are careless in this respect. কিন্তু বেশিরভাগ মানুষই অসচেতন। বাট people of this country have achieved national identity at the cost of a great sacrifice. Dash is still but is still evaluated nationally. আচ্ছা, তাহলে আমরা কি বলছি যে people of this country have achieved national identity, যে আমাদের দেশের মানুষরা জাতীয় পরিচয় পায় at the cost of great sacrifice which is still evaluated nationally, যেটা কি জাতীয়ভাবে স্বীকৃত, which। তারপরে বলছে ড্যাশ সাম সেলফিশ পিপল নেভার ওয়ান্ট টু গিভ দেম রেকগনিশন। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা তাদেরকে কি দিতে চায় না, স্বীকৃতি দিতে চায় না। বাট তাহলে এখানে আমরা দিতে পারি বাট সাম সেলফিশ পিপল তাদেরকে রেকগনিশন দিতে চায় না। ড্যাশ উই অল শুড ডু সাম বেনেভোলেন্ট অ্যাক্টিভিটিস ড্যাশ উই উইল বি গিলটি টু দ্য নেশন। তাহলে আমাদের কিছু কাজ তাদের জন্য করা উচিত। ওকে, তাহলে সো উই অল শুড ডু সাম বেনেভোলেন্ট অ্যাক্টিভিটিস আদারওয়াইজ উই উইল বি গিলটি। তা না হলে আমরা গিলটি ফিল করব বা গিলটি থাকবো জাতির কাছে, তাহলে আদারওয়াইজ। ওকে, নাম্বার 40, আমরা নাম্বার 40টা একটু সলভ করি, দেখবেন সবাই। স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন লাইফ ড্যাশ অলমোস্ট এভরি স্টুডেন্ট ইজ ফ্রি ফ্রম কেয়ারস ড্যাশ অ্যাংজাইটিস অফ লাইফ। আচ্ছা, আমাদের এই সময়টা জীবনের বেস্ট একটা সময়, কেন? বিকজ বা অ্যাজ বা সিন্স অলমোস্ট এভরি স্টুডেন্ট, তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে বিকজ। Almost every student is free from cares and anxieties of life. অর্থাৎ জীবনের যে উদ্বিগ্নতা সমস্যা এগুলো থেকে মুক্তি থাকে আমরা স্টুডেন্ট লাইফে। He has nothing to do but study. তার আর কিছুই করার নেই, শুধু কি লেখাপড়া। Dash a student he should read novels, magazines, newspapers, dash textbooks. তাহলে কি thus a student বা only a student he should read, অর্থাৎ একজন স্টুডেন্টকে শুধুমাত্র কি পড়তে হচ্ছে, নিউজ পেপার, ম্যাগাজিন, নোভেল এগুলো করছে, তার কোনো টেনশন বলে কিছু থাকে না। ওকে, তাহলে আমরা বলতে পারি অ্যাজ আ স্টুডেন্ট, কেননা একজন স্টুডেন্ট হি শুড রিড নভেলস, ম্যাগাজিন, নিউজ পেপার্স অ্যান্ড, আচ্ছা এখানে বলছে অ্যাজ আ স্টুডেন্ট, একজন স্টুডেন্ট হিসেবে তার বই পড়ার পাশাপাশি, তাহলে বিসাইড টেক্সট বুকস, তাহলে আমরা এখানে বিসাইড টেক্সট বুকও বলতে পারি, বিসাইড টেক্সট বুকস এটাও বলতে পারি যে শুড রিড নভেলস, ম্যাগাজিনস, নিউজ পেপার বিসাইডস টেক্সট বুকস, অর্থাৎ টেক্সট বুকস পড়ার ছাড়াও তার আর কি পড়া উচিত, নিউজ পেপারও পড়া উচিত, তাই এখানে বিসাইডসও হতে পারে। এই ছিল আমাদের 40 নম্বর পর্যন্ত সলিউশন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।